হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভেহিকেলসগুলো রয়েছে। আর এই ভেহিকেলসগুলোকে কিন্তু এখন আমরা একটা একটা করে কালেক্ট করবো এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব। তো এভরিওয়ান, তোমরা দেখতে পাচ্ছ একটা ঘাসের ক্ষেতের উপরে রয়েছে অনেক সুন্দর একটি স্পোর্টস মোটর বাইক। ওয়াও ফ্রেন্ডস, দেখো নাইস কালারফুল আর গর্জিয়াস লুক রয়েছে। এর রয়েছে কিন্তু দুইটি উইল। ওয়াও, অনেক সুন্দর দেখতে। আর বন্ধুরা, এই পাশে রয়েছে অনেক সুন্দর একটি এক্সট্রা কন্ট্রোল হুইল। আর এভরিওয়ান, এটাকে কিন্তু আমরা আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে ফেলবো। দেন আমরা সামনে এগিয়ে যাবো, দেখবো আরও কি সুন্দর সুন্দর ভেহিকেলস আমরা কালেক্ট করতে পারি। তো বন্ধুরা, তারপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এইখানে রয়েছে আরও সুন্দর আর নাইস কালারফুল একটি ভেহিকেলস। তো এটা কিন্তু একটি 3D স্পাইডারম্যান কার। আর গাইস দেখো কত সুন্দর রেড কালার, আর রয়েছে অনেক সুন্দর সিলভার কালারের মধ্যে নাইস গেট আপ সেট আপ একটি 3D স্পাইডারম্যান কারকে। আর এটা দেখতে কিন্তু ফুললি একটি রিয়েলিস্টিক একটি স্পাইডারম্যান কার। আর এভরিওয়ান, এটাকে কিন্তু আমরা এখন আমাদের বক্সের মধ্যে নিয়ে নিয়েছি, কালেক্টিং বক্সে। আর আমরা সামনে এগিয়ে যাবো, দেখবো আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও সুন্দর একটি রেসিং কার। ওয়াও, ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর। আর লোয়ার পার্টটা দেখতে পাচ্ছ ফুললি ব্ল্যাক কালার। তো অনেক সুন্দর একটি চকচকে কালারের সাথে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এর গেট আপ সেট আপ কত সুন্দর। ওয়াও ফ্রেন্ডস, দেখো নাইস কালারফুল আর গর্জিয়াস লুক রয়েছে কিন্তু এই রেসিং কারের। আর রেসিং কারটাকে আমরা এখন আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে ফেলেছি। দেন আমরা আমাদের বাস্কেটটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। এবং সামনের দিকে আগাতে না আগাতেই দেখতে পাচ্ছি একটা ঘাসের ক্ষেতের উপরে পড়ে আছে অনেক সুন্দর একটি পুল স্পিডি। ওয়াও গাইস, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি পুল স্পিডি। এই বিকেলসটিও কিন্তু ইয়েলো ব্ল্যাক কালার কম্বিনেশন রয়েছে, সাইলেন্স বাতি, আর কত সুন্দর রয়েছে চারটি হুইল। ওহো হো হো হো, অনেক বড় বড় অনেক মোটা মোটা হুইলগুলা। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এর গেট আপ সেট আপ কত সুন্দর। আর এভরিওয়ান, আমরা কিন্তু এটাকেও এখন আমাদের বাস্কেটের মধ্যে নিব। দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই পাশে রয়েছে কত সুন্দর একটি ভেহিকেলস। আর এটা কিন্তু দেখতে ফুললি একটি রিয়েলিস্টিক একটি শিবা সাইকেল। বন্ধুরা দেখতেই পাচ্ছ এর গেট আপটা কত সুন্দর। আর এই সাইকেলের যে হুইলগুলা, ওয়াও কত সুন্দর, ফুললি একটি রিয়েলিস্টিক শিবা সাইকেল। আর সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে হেডলাইট। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এর কিন্তু গেট আপ সেট আপ অনেক সুন্দর রয়েছে, হ্যান্ডেল রয়েছে, সিট। ওয়াও গাইস, দেখো নাইস কালারফুল। আর বন্ধুরা, এটাকেও কিন্তু আমাদের বাস্কেটের মধ্যে নিয়েছি। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছ এটা একটি মিনি সুপার স্পোর্টস মোটর বাইক। ওয়াও ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এর গেট আপ সেট আপ কত সুন্দর। ওহো হো হো হো। তো এভরিওয়ান, আমরা কিন্তু এটাকেও এখন আমাদের বাস্কেটের মধ্যে নিয়ে নিব। আর এটাকেও কিন্তু আমরা এইখানে নিয়ে নিয়েছি। আর সামনের দিকে এগিয়ে যাবো, দেখবো আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। আর এভরিওয়ান, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি বেকু ট্রাক। ওহো হো হো হো। তো এভরিওয়ান, তোমরা দেখো নাইস কালারফুল আর গর্জিয়াস লুকের সাথে রয়েছে কত সুন্দর একটি বেকু ট্রাক। ওহো হো হো হো। তো এভরিওয়ান, এর কিন্তু রয়েছে চারটি হুইল, তোমরা দেখতেই পাচ্ছ, আর পাওয়ারফুল একটি বেকু আলা ট্রাক। আর এভরিওয়ান, এটাকে কিন্তু আমরা এখন আমাদের কালেক্টিং বক্সে নিয়ে নিব। দেন আমরা সামনের দিকে গিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই পাশে রয়েছে আরও সুন্দর একটি রেসিং কার। আর এই রেসিং কারটাকেও কিন্তু আমরা কালেক্ট করে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কালার কম্বিনেশন। আর ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন আমাদের বাস্কেটের মধ্যে এটাকে কালেক্ট করে নিব। তো বন্ধুরা, চলো আমরা সামনে এগিয়ে যাই, দেখি আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। তো গাইস, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি ওহো হো, কত সুন্দর একটি সিএনজি অটো কিন্তু একটা কাঠের উপরে পড়ে আছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। আর এটাকে কিন্তু আমরা এখন হ্যান্ড ড্রাইভ করব। তো বন্ধুরা, আমাদের এই ঝুড়িতে যা ভেহিকেলস আমরা কালেক্ট করে ফেলেছি সবগুলাকে কিন্তু আমরা এখন এইখানে রাখবো। এবং এইখানে রাখার পরে একটা একটা করে কিন্তু আমরা এখন সবগুলা হ্যান্ড ড্রাইভ করে তোমাদের সাথে আমি দেখিয়ে দিব। ওয়াও, ও নো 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 নো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক সুন্দরভাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এইখান থেকে নিব তারপরে আরও সুন্দর একটি রেসিং কার। ও নো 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 নো, এটাও কিন্তু ঠিক মতো যায়নি। তো বন্ধুরা, এটাকে কিন্তু আমরা এখন এইভাবে হ্যান্ড ড্রাইভ করে দিয়েছি। ওয়াও ফ্রেন্ডস, তারপরে নিব হচ্ছে অনেক সুন্দর একটি স্পোর্টস মোটর বাইক। ওয়াও নাইস কালারফুল আর গর্জিয়াস লুকের সাথে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা ভেহিকেলসকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে হ্যান্ড ড্রাইভ করতেছি। ও নো, এটা তো ব্রেক করে ফেলেছে। তো গাইস, এটাকে আবার আমরা দিব। ওয়াও। তো বন্ধুরা, তারপরে রয়েছে আরও সুন্দর একটি বেকু ট্রাক। আর বেকু ট্রাককে কিন্তু আমরা অলরেডি হ্যান্ড ড্রাইভ করে ফেলেছি। তো ফ্রেন্ডস, তারপরে নিব হচ্ছে আরও সুন্দর একটি ফুল স্পিডি। তো বন্ধুরা, এটাকেও কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করতেছি। দেন এগুলা কিন্তু এলোমেলোভাবে চলাচল করতেছে। আর গাইস, তারপরে কিন্তু লাস্টে দেখতে পাচ্ছ আরও সুন্দর একটি শিবা সাইকেল। হো হো হো, চলো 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 চলো। ওয়াও বন্ধুরা, আমাদের রোডটা কিন্তু ফুললি ভরে গেছে, তো এগুলোকে আমরা সরিয়ে দিব। দেন আমরা তারপরে নিব হচ্ছে আরও সুন্দর একটি স্পোর্টস মোটর বাইক, অনেক সুন্দর একটি রেসিং কার।
ও ও হো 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 হো। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো বন্ধুরা, আমরা মিনি মোটর বাইককেও হ্যান্ড ড্রাইভ করে ফেলেছি। আর এভরিওয়ান, এগুলাকে কিন্তু আমরা এখন আমাদের বাস্কেটের মধ্যে কালেক্ট করে আমরা কিন্তু এখন কালেক্ট করে নিব। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি এটাকেও কালেক্ট করে ফেলেছি আর আমাদের বাস্কেট কিন্তু সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। গুড বাই।